আসসালামু আলাইকুম। আবু সুফিয়ান 1971 পিজন ডক্টর সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটা মেডিসিন যেটার নাম হচ্ছে আলিসা। আলিসা সাধারণত এটা হামদর্দ কোম্পানির। সো এটা কি জন্য খাওয়াবেন বা এটা কি আসলে এটা কোনো অ্যাডভাইস দিচ্ছি না আমি, কারণ আমাদের কবুতরকে যেটা সাধারণত আমরা খাওয়াইতেছি বা 4 বছর ধরে এটা ইউজ করতেছি, বা এটার সমাধান কি বা এটা কি জন্য খাওয়ায়। সো এটা হচ্ছে সাধারণত যারা ইউজ করেন তা অবশ্যই জানেন, আর যারা নতুন তাদের জন্য খুবই দরকারি, কারণ বর্তমানে এই সময়ে কবুতরের শ্বাসকষ্টটা একটু বেড়ে যায়। সো ভিন্ন কবুতর ফ্লাই করে এখন বর্তমানে ফ্লাই করার মাঝে আমাদের কবুতর দেখা যায় যে বিভিন্ন হাঁপানি হয়, মানে হাঁপাইতেছে, ঝিমাইতেছে, খাবার খাচ্ছে না, ক্ষুদামান্দা বা হঠাৎ মাথায় ভাবে ঝিমায়, তো মাথা ঘুরায় বা হঠাৎ পড়ে যায়, হাঁটতেছে হাঁটতেছে ওটা পড়ে যায়, বা হাঁটতেছে হাঁটতেছে পা বাঁকা হয়ে যায়। সো এই জন্য আপনারা এই ট্যাবলেটটা হচ্ছে খুবই একটা উপকারী ট্যাবলেট, এটা হচ্ছে আলিসা। আর আমরা এর আগে করেছিলাম রেসপিরনের কোর্স। অ্যাসপিরিন হচ্ছে আপনার শ্বাসতন্ত্রের সমস্যা বা ইউরিনারি যেটা বলা হয় ওইটার জন্য। তো ওইটা অ্যাকচুয়ালি কাজ করে নাই, প্রপারলি কাজ করে নাই। সব কবুতরের জন্য কাজ করেছে, কিন্তু একটা কবুতরের জন্য আমাদের কাজ করে নাই। সো আজকে ওই কবুতরকে নিয়ে আমরা আজকে ভিডিওটা বানাচ্ছি। সেই কবুতরকে যদি আমাদের হাই ফ্লাই কবুতরটা হচ্ছে শ্বাসকষ্ট সমস্যা, শ্বাসকষ্টটা পুরোপুরি কমতেছে না। আমাদের কোর্স করানো শেষ, 5 দিনের কোর্স করাইছি, কমে নেই। তো আমরা জাস্ট এখন তার থেকে বেশি আপনার কোয়ালিটিপূর্ণ হচ্ছে আলিসা। তো আলিসাটা আপনাদেরকে দেখাইতেছি কীভাবে কবুতরকে খাওয়াবেন। এটা আপনার যে কোনো কোম্পানিতে গেলে পেয়ে যাবেন, আলিসা যে কোনো ফার্মেসিতে গেলে আপনারাই পেয়ে যাবেন। আর ট্যাবলেটটা আপনার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ট্যাবলেট। আপনার ট্যাবলেট দেখে কিনবেন। আলিসা নামে অনেক বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের থাকে, তো আপনারা এটা দেখতেই পারবেন। তো এটা আপনারা বুঝে শুনে দেখে কিনবেন। এটা হচ্ছে দাম কত, এটা 100 টাকার দাম হচ্ছে, একটু কমিয়ে রাখবেন যদি আপনারা কিনে নিয়ে আসেন। আর তো দেখে আপনারা এই কবুতরকে আমরা খাওয়াই দিতেছি। তো আপনারা এই একটা ট্যাবলেটে অর্ধেক খাওয়াই দেবেন, দেখেন আমি ট্যাবলেটে অর্ধেক ভাঙছি, এবার কবুতরকে আমরা খাওয়াই দিই, ঠিক আছে? তুমি একটু ধরো, আমাদের ক্যামেরাম্যান যেহেতু আমাদের একটু হেল্প করবো। তো আমরা কবুতরকে আমরা খাওয়াই দিচ্ছি, দেখেন আমার কবুতরকে অবশ্যই খাওয়াই দিচ্ছি। তুমি একটু ইয়া করো, দেখেন খাওয়াই দিচ্ছি। দেখুন আমাদের খাওয়া নিয়ে শেষ। তো কবুতর নিয়ে বন্ধুরা, তো আশা করি আমার কবুতরটা ভালো হয়ে যাবে, কারণ আমাদের কবুতরকে সাধারণত দেখি আর যে কোনো সমস্যা বা যে কোনো রোগের ক্ষেত্রে আমরা খুব সচেতন, তাই আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। তো আজকের ভিডিওটা অবশ্যই এই পর্যায়ে এটাই নিয়ে করেছি, এটা কোনো অ্যাডভাইস না, আমরা যেহেতু এটা ঔষধের এই ফলাফল পাচ্ছি বা এগুলো ইউজ করতেছি, এই জন্য আপনাদের দেখাই দিচ্ছি। যারা পুরাতন অবশ্যই বাইরে আপনারা জানেন বা ইউজ করতেছেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর আজকের ভিডিওটা আপনারা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, তো আমরা আপনাদেরকে আনসার দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।